হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার সকল ইউটিউবের বন্ধুদের জানাই শুভ সকালের শুভেচ্ছা। দেখো বন্ধুরা, আজকে আবার আমার অপরাজিতা নীলকণ্ঠ ফুল কতগুলো ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে দেখো, মনোমুগ্ধকর একটি পরিবেশ। ফুল আমাদের মনকে শান্ত করা দেয়। ফুল এমন একটা জিনিস সবার ভালো লাগে, মনটাকে শান্ত করে দেয়, মনোমুগ্ধকর। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের দিনটি আজকে শুভ হোক, এই শুভকামনা আমি করছি। এখানে তারা ফুল অনেকগুলো ফুটেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাই।